হ্যালো গাইজ, ওয়েলকাম টু ইয়েট অ্যানাদার ব্র্যান্ড নিউ ব্লগ। আজকে দেখতে পারো আমার বাইক হয়ে গেছে 988 কিলোমিটার। সো আজকে আমার ইয়ামাহা FZs ভার্সন 3টা লয়ে যাইলাম ফার্স্ট সার্ভিসিং পরে আজকে সৌরভের ট্রিট দেয় তার নয়া বাইক কিনচার লাগি। আপনারা যদি তার বাইকের ডেলিভারি ভিডিও একদিন ব্লগটা যদি না দেখে তখন তাইলে আই বাটন অফ আই বলছো ডিসক্রিপশনে পাইবা, চেক করতে পারেন। এনজয় হবে আই হোপ। অ্যারাউন্ড 10:30 বাজে এখন সকাল সকাল বাড়ি গেছি যাতে কুইকলি শেষ হয়ে যায়, সিরিয়াল যাতে আগে পাইলাই। আর সৌরভও আর একটু পরে তার বাইকে হলে কিতা প্রবলেম করে, আই ডোন্ট নো হয়েছে না কিতা প্রবলেম ওর। মাত্র 8 দিন হয়েছে তার বাইকর, আল্লাহ জানুন কিতা প্রবলেম হয়েছে। হিরো আর ইয়ামাহা সার্ভিসিং সেন্টার একবারে লগে লগে। সো হে আর আওয়ার পরে দেখি আপনারা জানাইলাম কিতার প্রবলেম হয়েছে নয়া বাইকটাত। সো বাইক অলরেডি সার্ভিসিং চলে, আমি ফয়েলার দিকে ছিলাম যার কারণে আমার সিরিয়াল আছিল গিয়া 1 নম্বর। আর দেখা যাক কিলা কিতা সার্ভিসিং করে, মোটামুটি সপ্তাহ খুলে হয়ে গেছে। সো দেখা যাক কত সময় লাগে, অলরেডি 1 ঘন্টা হয়ে গেছে। আবার তারা শোরুম কিতা সার্ভিসিং সেন্টার আজকে লেটে খুলছে যার কারণে আরও লেট হয়। সো দেখাইব আপনার লগে পরে। বাইকের সার্ভিসিং কমপ্লিটলি ডান। আমার বাইকের সার্ভিসিং দরকার আছিল না একটা ফ্রি সার্ভিসিং, ফার্স্টটা না কয়টা মনে ফ্রি সার্ভিস থাকে ইয়ামাহা থেকে দেওয়া হয়। হইতে গেলে বাধ্য হইয়েও সার্ভিসিংটা করাই লাগছে, কারণ তারা পয়লা ফ্রি সার্ভিসিংটা নিতে হয় আপনার হয় 1000 কিলোমিটারের ভিতরে অথবা 1 মাসের ভিতরে, পয়লা 1 মাসের ভিতরে। সো আমার দুইটা অলমোস্ট ডেডলাইনও আছিল, এর লাগে আমি সার্ভিসিংটা নিছি কি আমার বাইক কোনো কাম আছিল না হইতে গেলে। ব্রেকটাও একটু লুজ হয়েছে না 1000 কিলোমিটার, বা চেইনটাও একটু লুজ হয়েছে না, পুরা পারফেক্ট কন্ডিশনে আছিল সবটা হইতে গেলে। আর ইয়ামাহা সার্ভিসিং সেন্টারেও তারা বেশ হেল্পফুলও আছিল আর সুন্দর করেও কাম করছে। যখন আমি কইছি গিয়া তারা পয়লা সার্ভিসিং, তারা পয়লা জিকাইছে যে আমি কোনো প্রবলেম ফিল করামনি বাইক চালাইবার সময়। আমি তো কইছি না, কোনো প্রবলেম নাই। তো আমি তারা জাস্ট ওখানে জিজ্ঞাসলাম যে ফুয়েল ইঞ্জেক্টরটা ক্লিন করবো নি সার্ভিসও। তারা বলছে যে একবারে নয়া গাড়ি যখন এই সার্ভিসিং আমরা ক্লিন করবো না, নেক্সট সার্ভিসিংও করবো আর কি, সেকেন্ড যে সার্ভিসিংটা হইব ফ্রি সার্ভিসিং। সো আমি কইলাম যে ফেয়ার এনাফ, গাড়িতে একবারে নয়া, এখনও ফুয়েল ইঞ্জেক্টরটা ক্লিন করার দরকার নাই। আর সৌরভের বাইকের তো প্রবলেম আপনারা হইতে ভুলে গেছি। তার বাইকের প্রবলেম হলে গিয়া তার বাইকের যে ফ্রন্ট ডিস্ক আছে, ব্রেক তাকে একটা সাউন্ড করে, লাইক ব্রেক প্যাড নষ্ট হয়ে গেলে বা হয়ে গেলে আর কি যেলা সাউন্ড করে, ওটাই পর একটা সাউন্ড। সো সার্ভিসিং সেন্টারও তারা দেখাইলাম, তারা কইলো যে নয়া বাইক হইতে পারে, বাট 8 দিনের একটা বাইক ওই প্রবলেম হওয়ার কথা নাই ডেফিনেটলি। আমারটা তো হইছে না। আর সেই 8 দিন অবশ্য একটু বেশি কিলোমিটার চালাই লিছে, বাট এর পরেও একটা এই ইস্যুটা হওয়ার একদমই কথা নাই। লাইক 600 বা 650 কিলোমিটার চালাই লিছে। আর হে ব্রেকিং পিরিয়ডটা একবারে পারফেক্টলি মানে, সো তো হার্ড ব্রেকও করছে না, আই এম প্রিটি শিওর। ইস্যুটা একটা বড় না, একটা আমিও জানি, বাট আমরা একটু ডিসঅ্যাপয়েন্টেড আসলাম। নয় একটা বাইক মাত্র 8 দিন হয়েছে। সো আমরা তো কাজ করাই নিতাম আসলাম, বাট সার্ভিসিং সেন্টার তারা সাজেস্ট করলো যে আপনার তো 650 কিলোমিটার লাগানো হয়ে গেছে, আর 2-3 দিন পরে ফার্স্ট সার্ভিসিং করাই লক্কা, আপনারা তো সার্ভিসিংয়ের টাইম আইয়র ওই সময় আমরা ফিক্স করিয়া দিলাম। সো আমরা বললাম আচ্ছা ঠিক আছে, 2-3 দিন পরে আমরা লইয়া আইব আর সার্ভিসিংটা করাইলাম। আর এখন তো দেখতে পারলাম আমরা যাইলাম হাবিবরে পিক করাতে, এরপরে নয়া লো আইবই না। আর আমরা যাই মুগি সৌরভর বাইকর খানি খাওয়া, জানি না কোন জায়গায় যাইমু, এখনও ফিক্স হয়েছে না। গিয়া অনলাইনে বইয়া মেনুটা নিয়ে দেখবো কোন জায়গায় কিতা আছে বর্তমানে বইটা, এরপরে যাইমু। সো লেটস গো। হাবিবর বাসার রাস্তা তো অলরেডি আইছি। এখন আমার অ্যাকশন ক্যামেরার চার্জ একবারে কম, জানলাম না
পরে কিতা শ্যুট করবো কইতাম পারলাম না সো যাই গিয়া হাবিবুরের সাথে একটু রেস্ট লই আর দেখি কোন রেস্টুরেন্টে যাওয়া যায় আমরা এখন সৌরভর মোটরসাইকেলের খানি খাওয়া যাইরাম আমার টাকা খাইতে খাইতে সব শেষ আমি গাড়ি কাম করা হচ্ছে না সব টাকা খাই নয়া গাড়ি নিয়ে কাম কিতা করে আমার মোবাইল চেঞ্জ করা লাগছে না আমরা কই গেলাম আমরা তো আমরা খাওয়াইছো কিটা খাওয়াইছো তো হাজি বিরিয়ানি যা খাওয়াইলাম এটা মিয়া তো মোটরসাইকেল সুন্দরবনে দিছে এটা কই গেলাম তো আইছে দেয় কি খাবো আমার সম্পত্তি ছেড়ে গেছে মোটরসাইকেল নয় এমনি গেপ আছে গেপ কোন পুরা করলা তো এখন আমরা যাই মুখ কোন জায়গা কিতা খাইরাম জানি না এখনো শিওর প্ল্যান হয়েছে কি আমরা যাইরাম এখন গনার্সো শাহিদ ঘাট তারা একটা প্লেটার দিচ্ছি নয়া একটা ট্রাই করবো গিয়া একবার দেখাইব আপনার লগে রেস্টুরেন্টও আর মোটো ব্লগিং করাম না বিকজ চার্জে একবারে ডাউন আসতে বন্ধ হয়ে যাব চলেন যাই One eternity later. কিতার খানি খাওয়াতে হয়েছে বা খাও আমরা যে আমি স্বপ্নের নইলে পাবজিতে একটা চিকেন ডিনার লইছে ও চিকেন ডিনার আমি যে মোটরসাইকেল আমি কইলাম মোটরসাইকেলের খানি তুমি এখন কো চিকেন ডিনার না চিকেন মোটরসাইকেল তো আর দিন হইব তোর কিতার খানি দেখি খানা হইলো আমার মোটরসাইকেল না গেছে কি আমি কাটিয়েছি আমার কোনো প্রাইভেসি ব্রেক করি না খানে কিতার খানি তোর দেখা যান নাম দেখলে গনার্স ব্যাকগ্রাউন্ড ও ঠিক আছে কো মোটরসাইকেল চালাইতে যাইতে ভালো হয়ে গেছে এটা ভালো হয়ে গেছে সো খানি এলে আপনারা দেখাই মোক কিতা আমরা অর্ডার দিছি সৌরভর বাইকের খানি আর না এটা সৌরভর বাইকের খানি নাই চিকেন ডিনার চিকেন ডিনার খানি পরে সৌরভর বাইকের খানি